আরে অকমা ডেকি কিছু করে না, আমার দিয়া সব কাজ করাইতেছে। দাঁড়া তোর মজা দেখাইতেছে, এদিকে আয়, শোন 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 শোন। উই! দেখ কেমন লাগে, শালা আমার দিয়ে কাজ করায়। আমি তো মডেল, মডেলিং করব, হেলা দুইলা হাঁটি। ফুটবল খেলতাছস খেল, আমার লগে কি আমার মাথায় বাড়ি দিয়া লাভ আছে? দেখ আবার যদি দিছস আমি খেলবো না। মারে খালি সবাই মারে, দুধ বাদ পাইছস। ওই আমি কি তোর খেল না? হ্যাঁ, রাখ আমারে রাখ। ভয়ই তো পেয়ে দিছিলি শালা। এই কানের মধ্যে কি একটা ঝুলাই দিছে খালি চুলকা, তুই আমারে গুতা মারস কে? হ্যাঁ, আমারে খেলনা বানাই দিছে। বাহ, মজাই তো লাগে। এই দেখ কত সুন্দর একটা আরামদায়ক ঘর, আমি এই ঘরেই থাকবো, ঠিক আছে? আমি আর কোথাও যাবো না। ওই স্যার আমারে স্যার, তুই আমারে এই কি পাদানি কালার দিছস? হ্যাঁ, গুয়া কালার, হলুদ কালার দিয়ে